আরে, এটা আমি কি দেখছি? বাবা পাশের বাড়ির দাদাটাকে নিয়ে খাচ্ছে। চলে এসো গোলু। কি টেস্টি লাল লাল তরমুজ। চাই না আমি, তুমি খুব পচা। চলে যাও তুমি এখান থেকে। বাবা আমাকে একটুও ভালোবাসে না। দেখি তো এখনো খাচ্ছে, তবু আমাকে একটুও ডাকলো না। চলেই যাব আমি। আসলে আমার মা নেই তো, তাই কেউ ভালোবাসে না। কিন্তু তুমি তো ভালোবাসো বন্ধু, একটা লাইক করে দাও না গো।